বাঙালির প্রাণের উৎসব পহেলা বৈশাখ উদযাপনে রাজধানী জুড়ে ঢল নামে মানুষের ভোর থেকে রাজধানীর বিভিন্ন স্থানে চলছে নতুন বছরকে বরণ করে নেয়ার নানা আয়োজন সব বয়সের সব শ্রেণী পেশার মানুষের মিলন মেলায় এসব আয়োজন পরিণত হয় সার্বজনীন উৎসবে দেখুন রীতার আহারের প্রতিবেদন ভোরবেলা রমনার বটমূলে গানে গানে প্রাণের স্পন্দনে শুরু হল নতুন বছর চোদ্দশো ছাব্বিশকে বরণ করতে রাজধানীর সব পথ যেন মিশেছিল রমনার পথে অগণিত মানুষের পদচারণায় মুখর হয়ে ওঠে এই বর্ণাঢ্য আয়োজন মঙ্গল সঙ্গী হন বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসা মানুষেরা সব অশুভ শক্তির বিনাশে তারা মিলেছিলেন শোভাযাত্রার পথে মানুষের কামনা করেই যাত্রাটা শুরু করা হয় সব দিক দিন মঙ্গল কামনা করি মঙ্গল মঙ্গলময় কাজ করি তাহলেই লাল সাদার বাহারি শাড়ি পাঞ্জাবিতে সুবেশ নারী পুরুষের বর্ণিল সাজ বলে দেয় আজ পহেলা বৈশাখ শিশুরা নানা রঙের সাজ পোশাকে সজ্জিত বাঙালিয়ানা ও দেশাত্মবোধে একাত্মতা প্রকাশ করে সবার মুখে ধ্বনিত হচ্ছে অসাম্প্রদায়িক বাংলাদেশ করার প্রত্যয় আমাদের দরিদ্রের সংখ্যা কমছে কিন্তু অমানুষের সংখ্যা বাড়ছে এই অমানুষের সংখ্যা আমাদের কমাতে হবে প্রখর রোদের মধ্যে সর্বস্তরের মানুষের এই ঢল উৎসব মুখর করে তুলেছে প্রাণের পহেলা বৈশাখ নাহার বৈশাখী সংবাদ ঢাকা